নমস্কার বন্ধুরা, পম্পাস কিচেন অ্যান্ড ব্লগে আপনাদেরকে সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনের মতন আজকেও চলে এসেছি। আর কালকেই তো রাখি বাঁধা, তো রাখি বাঁধা স্পেশাল উপলক্ষে তো আজকে আমি মিষ্টি তো চাই, সব ঘরেই তো রসগোল্লা, আর বাঙালি মানেই রসগোল্লা চাই। তো আজকে আমি বানাবো ঘরোয়া পদ্ধতিতে নরম তুলতুলে রসালো রসগোল্লা। তো কিভাবে বানাচ্ছি আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো দেখুন বন্ধুরা, আমি এখানে একটা বাসন নিয়ে নিয়েছি, আর এখানে আমি নিয়ে নিয়েছি 500 গ্রাম দুধ, নন্দিনী দুধ নিয়ে নিয়েছি, প্যাকেটের দুধ, গরুর দুধই কিন্তু প্যাকেট করা। তো প্রথমে দুধটাকে আমি ঢেলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, দুধটা আমি গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এটাকে এখন আমি গরম করব, পুরো উতরানো আসা পর্যন্ত ওয়েট করব। তো দেখুন বন্ধুরা, দুধটা আমার উতরে গেছে, আর আমি দুধের আজকে ছানাটা কাটাবো ভিনিগার দিয়ে। তো দেখুন আমি 1 ঢাকনা ভিনিগার দিলাম, আমি এটা 2 ঢাকনা ভিনিগার দেব। ভিনিগারে কিন্তু খুব সুন্দর ছানা কাটে। আমি 2 ঢাকনা ভিনিগার দিয়েছি। এবার এটাকে নাড়াতে থাকবো, দেখবেন এখনই ছানাটা কেটে যাবে। গ্যাসটা কিন্তু একদম লোতেই আছে। তো দেখুন ছানাটা একদম কেটে গেছে। আমি এখন গ্যাসটাকে অফ করে দিচ্ছি। এখন আমি এটার মধ্যে 2 থেকে 3 মিনিট এইভাবে একটু রেখে দেব। তো দেখুন বন্ধুরা, এই যে আমি দুধটা কাটিয়ে নিয়েছি, আর এই যে একটা ছাঁকনি নিয়েছি, এটাকে আমি এখন ছেঁকে নেব। এবার একটু ঠান্ডা জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। দেখুন বন্ধুরা, ছানাটা আমি জল জড়িয়ে নিয়েছি, আর একটা প্লেটে আমি নিয়ে নিলাম। তো দেখুন কত সুন্দর ছানা হয়েছে, নরম, কত সুন্দর নরম ছানা হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ ময়দা, একদম চায়ের চামচের 1 চামচ ময়দা, একদম কম করে। এবার এটাকে আমি খুব ভালো করে মেখে নেব। রসগোল্লা তৈরি হয় কিন্তু মাখার ওপরে, আপনি যত ভালো মাখবেন তত ভালো নরম ও সফট হবে। তো দেখুন এইবার আমি এইভাবে হাত দিয়ে এইভাবে ডলে নেব। দেখুন বন্ধুরা, মাখা হয়ে গেছে আমার। তো দেখুন কত সুন্দর নরম হয়েছে। আর আমি এখন একদম এরকম ছোট ছোট করে গোল গোল করে নেব। তো কিভাবে বুঝবেন যে খুব ভালো করে মাখা হয়েছে? তো দেখুন এইভাবে গোল গোল করলে মানে দেখুন এরকম হাতে একটু তেল তেল দেখা যাবে। এই দেখুন আমার হাতটা একটু তেল তেল করছে। তো দেখুন এইভাবেই বুঝবেন যে এটা খুব সুন্দর হবে এইভাবে বানালে। দেখুন দেখুন তেল বেরিয়ে গেছে, এই দেখুন তেল বেরিয়ে গেছে, আর এই দেখুন মিষ্টিটা। তো এইভাবে আমি গোল গোল করে নেব। তো দেখুন বন্ধুরা, পুরো মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেছে। তো দেখুন 500 গ্রাম দুধে আমার কটা মিষ্টি হয়েছে, 2 4 6 8 10 12 খানা হয়েছে। তো এখন আমি জলটা রেডি করে নেব। তো এটা সাইডে থাকুক। তো দেখুন বন্ধুরা, আমি গ্যাসে বাসন বসিয়ে দিয়েছি, আর আমি এরকম একটা গ্লাসের 1 গ্লাস জল নিচ্ছি। তো দেখুন জল দিয়ে দিচ্ছি। তো দেখুন ওই গ্লাসের একই মাপে আমি চিনি দিয়ে দিচ্ছি 1/2 গ্লাস। তো 1/2 গ্লাস আমি চিনি দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, দুটো আমি এলাচ নিয়ে নিয়েছি। তো এলাচ দুটো আমি দুটো একটু ফাটিয়ে দিচ্ছি। তো দেখুন মুখটা ফাটিয়ে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এবার এটা ঢাকা দিয়ে আমি একটু ফোটা পর্যন্ত ওয়েট করব।
দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে। তো এখন আমি এর মধ্যে এই মিষ্টিগুলোকে দিয়ে দেবো, একটা একটা করে দিয়ে দেবো। তো দেখুন মিষ্টিগুলো আমি দিয়ে দিয়েছি। এবার আমি 10 মিনিট, টোটাল 20 মিনিট আমি এইভাবে ঢেকে রেখে দেবো কম মিডিয়াম আছে। তো দেখুন বন্ধুরা, 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি। তো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে মিষ্টিগুলো। এখনো কিন্তু হয়নি, দেখুন এখনো আরো হবে, এখনো আরো হবে। তো আরো 10 মিনিট আমি এইভাবে মিডিয়াম আঁচে রেখে দেব। আর 10 মিনিট রাখবো, টোটাল 20 মিনিট। 10 মিনিট হয়ে গেছে, আরো 10 মিনিট রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দেখছি। তো দেখুন কত সুন্দর ফুলে উঠেছে মিষ্টিগুলো। এখনো কিন্তু হয়নি, দেখুন এখনো আরো হবে, এখনো আরো হবে। তো আরো 10 মিনিট আমি এইভাবে মিডিয়াম আঁচে রেখে দেব। আর 10 মিনিট রাখবো, টোটাল 20 মিনিট। 10 মিনিট হয়ে গেছে, আরো 10 মিনিট রেখে দেবো। তো দেখুন বন্ধুরা, আবারও 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে দিয়েছি। টোটাল আমার 20 মিনিট হয়ে গেছে। তো দেখুন মিষ্টিগুলো, রসগোল্লা দেখুন কত ফুলে ফুলে বড় হয়ে গেছে। আমি একটু ছোট সাইজের বানিয়েছি, কেন কম দুধ দিয়ে বানিয়েছি। তো সেই জন্য একটু ছোট ছোট করে বানিয়েছি, সবার যাতে হয়, আমাদের চারজনের আর কি। তো 4 জনের 12টা হয়েছে, 3 4 12, 3টে করে খেয়ে নেবো আর কি। তো দেখুন আমার হয়ে গেছে। এখন আমি এটাকে বন্ধ করে দিচ্ছি গ্যাসটাকে। এখন আমি একটু একটু ঠান্ডা হতে দেব। বন্ধুরা, মিষ্টিগুলো অল্প ঠান্ডা হয়েছে, কিন্তু গরম আছে এখনো। তো দেখুন কত সুন্দর দেখা যাচ্ছে। আর রাখি পূর্ণিমার স্পেশাল এরকম মিষ্টি আপনারা অবশ্যই বাড়িতে বানান, দেখবেন বড় থেকে ছোট সবাই মানে চেটে পুটে খাবে। তো দেখুন কেমন দেখা যাচ্ছে। দেখুন 500 দুধে কতটা মিষ্টি হয়েছে আমার। দেখুন একটু রস দিয়ে দিচ্ছি ওপর থেকে। আর এটা কতটা সফট হয়েছে দেখুন। আমি একটা তুলে আপনাদেরকে দেখাচ্ছি। এতক্ষণ তো গরম, দেখুন কত নরম হয়েছে। নরমটা দেখুন কত সুন্দর হয়েছে। আর এটা মানে ধরলেই ভেঙে যাবে আর কি, গালে দেওয়ার সঙ্গেই মিশে যাবে। তো দেখুন, তো বন্ধুরা তৈরি হয়ে গেছে আমার আজকে রাখি বন্ধন স্পেশাল রসগোল্লা, নরম তুলতুলে রসালো। তো আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন। তো আজকের মতন এখানেই রাখছি। আর আমার পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক থ্যাংক ইউ, ধন্যবাদ, নমস্কার।